ফিলিস্তিনের দুঃখ। কবি রাসেল আহমেদ। আমার কোনো দুঃখ নেই, আমার একটিই দুঃখ, তার নাম ফিলিস্তিন। আমি আজ সেই দুঃখ বুকে নিয়ে দাঁড়ালাম বিদ্রোহী হয়ে, দাঁড়ালাম আল্লাহর অদম্য সৈনিক হয়ে। সেদিন যখন টুকরো টুকরো মাংসের পোটলা হয়ে ছিন্ন ভিন্ন দেহরা এক হয়ে আল্লাহর দরবারে গর্জে উঠবে, সেদিন আমরা কি জবাব দেব? ফিলিস্তিনির শিশুগুলো হাসরের মাঠে দাঁড়িয়ে যেদিন বলবে, হে প্রভু, তারা আমাদের ঘর ছিনিয়েছে, আমাদের ক্ষুধার্ত তৃষ্ণার্ত কাঁদতে কাঁদতে মেরে ফেলেছে, আমাদের স্বাধীনতা কেড়ে নিয়ে আমাদেরকে করেছে দাস। সমগ্র পৃথিবীর মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে, কেউ থামাতে পারেনি ইহুদি দখলদারদের। তবুও আমাদের যোদ্ধারা মাথা নত করেনি, তারা প্রতিরোধ গড়ে তুলেছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। হে বিশ্ব, তুমি কি জানো অধিকারহীনতার মানে কি? তুমি কি জানো কত যাতনায় বিভোর আমাদের পিতারা? কেবল সেই পিতা জানে যে ক্ষুধার্তের জলায় কাতরাতে থাকা সন্তানের মৃতদেহ বুকে চেপে রাখে। সে পিতা জানে স্বাধীনতা চাওয়ার অপরাধে, আল আকসাকে মুক্ত দেখতে চাওয়ার অপরাধে গাজার প্রতিটি রাস্তায় মানুষের রক্তে নদী বয়ে চলে। জন্মের পরেই জন্মের অধিকার হারিয়ে ফেলা কতটা ভয়ঙ্কর। তারা আমাদের সন্ত্রাসী বলে, BLU 109 বোমা ফেলে তাতে আমাদের শিশুগুলোর দেহ ছিন্ন ভিন্ন হয়ে চারিদিকে পড়ে যায়। পৃথিবীতে বেঁচে থাকার অধিকার চাওয়া কি এত বড় অপরাধ? হে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, তুমি মানবতার পতাকা ওড়াও, কিন্তু তোমার চোখে আনন্দ জ্বলে ওঠে যখন আমাদের লাশের সংখ্যা বাড়ে। ওরে মানবতার ভণ্ড বাদক, তোমরা একবার তাকিয়ে দেখো ওরা কতটা মানুষ হত্যা করেছে, ওরা কতটা দখলদার, ওরা কত বড় জালেম। হে অত্যাচারী, শুনে রাখো, আমাদের রক্তে ভেজা ঘাস থেকে আবারও উঠে আসবে যোদ্ধারা। আমাদের ক্ষুধার্ত বুকের দীর্ঘ শ্বাস থেকেই জন্ম নেবে বজ্রনাদ। আমাদের দেহের ক্ষত থেকে ফুটে উঠবে অগ্নি। আমাদের রক্ত গঙ্গা থেকেই গড়ে উঠবে সেনাদাল। আবার মুক্ত হবে আল আকসা। আবার জেরুজালেমের প্রতিটি ইট আমাদের নামে ডাকবে। প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের মতো জেগে উঠব আমরা। আমরা বিদ্রোহী, মহাবিশ্বের দুর্গ প্রাচীর ভেঙে গড়ে তুলব আবার ইসলামের সাম্রাজ্য। সেদিন আমাদের দমাতে পারবে না কোনো ট্যাঙ্ক, কোনো বিমান, কোনো বোমা। আমাদের বুকের ভেতরে আছে শত কোটি শহীদের শপথ। আমাদের কণ্ঠে বাজছে মুক্তির তুর্য। আমরা বিদ্রোহী, আমরা অবিনাশী, আমরা ফিলিস্তিন। আল্লাহর জমিনে আমাদের প্রাপ্য প্রতি ইঞ্চি মাটি আমাদের।